বেশ অনেকদিন পর নতুনভাবে খুলেছে সিরিয়াল গ্রিলার। স্টুডেন্টসদের বাজেট ফ্রেন্ডলি আইটেমসের জন্য সিরিয়াল গ্রিলার অনেক পরিচিত। আমি অনেক আগে থেকেই সিরিয়াল গ্রিলারে যাই কারণ আমার আইটেমসগুলো কিছুটা বাজেট ফ্রেন্ডলি লাগে। এবার খুব স্পেশিয়াস একটা জায়গা নিয়ে ওরা আবার ওপেন করেছে। ওনাদের অনেক ধরনের কম্বো মিলস আছে। ম্যাক্সিমাম মানুষ এই কম্বো মিলসগুলো নিতেই পছন্দ করে। আমিও একটা কম্বো মিল 3 নিই, তারও পাশাপাশি কিছু অ্যাপিটাইজার্স নিই যেগুলো আমার খুব পছন্দের। সিরিয়াল গ্রিলারের মোমোস আমার অনেক ভালো লাগে। তারও পাশাপাশি প্রন ক্র্যাকার্স 6 পিস পড়ে যাবে 330 টাকা। এটা বেসিক্যালি প্রন পেস্ট্রি শিটে র্যাপ করে এবং ভিতরে একটা স্পাইস রাব থাকে যেটার কারণে অনেক ফ্লেভারফুল লাগে। সো আমার যেহেতু প্রন ভালো লাগে এই আইটেমটা আমার অনেক ভালো লেগেছে। এর আগেও বলেছিলাম আমার ওনাদের মোমোসটা খুব পছন্দ। পাতলা একটা লেয়ারিং থাকে এবং সাথে 2টা সস দেয়। ওইটার মধ্যে হার্ব অয়েল একটা আছে, ওটা খুবই ভালো লাগে আমার। মোমোসে ফিলিং এর পরিমাণটা ভালোই, সবজি দিয়ে ভরপুর করে রাখিনি, মিটের পরিমাণটা ভালো। ওভারঅল ফ্লেভারফুল ব্যালেন্স একটা মোমো যেটা আমার পছন্দ। এরকম 6 পিস মোমোসের প্রাইস পড়ে যাবে 230 টাকা। নেক্সট কামস বার্গার্স আমার মোটামুটি লেগেছে। আমি এত সসি বার্গারের ফ্যান না, যারা সসি বার্গার পছন্দ করেন তাদের হয়তো অনেক ভালো লাগবে। আমরা যে কম্বোটা নিয়েছিলাম ওখানে মিগোরান নুডলস অথবা হাক্কা নুডলসের মধ্যে আপনারা চুজ করতে পারবেন। আমরা নিয়েছিলাম হাক্কা নুডলসটা, কারণ মিগোরান নুডলসের শুটকি ইউজ করে ওটা অনেকেরই টেস্ট বাটের সাথে নাও যেতে পারে। আর ওদের থাই ফ্রাইড রাইসটা আমার থেকে অনেক ডিফারেন্ট লাগে। আই নো এখন বললে সবাই হাসবেন, বাট আমার না কেন জানি ম্যাগি মশলার ফ্লেভারটা আমি পাই ওদের রাইস থেকে, এবং ওই ফ্লেভারটা না আমার খারাপ লাগে না, আমার ভালোই লাগে। দেন আপনারা চিকেন চিলি পাবেন, ভেজিটেবলস পাবেন, বিফ পাবেন, ফ্রাইড চিকেন, কোরিয়ান উইংস এবং প্রন ক্র্যাকার্সটা থাকবে। নেক্সট কামস হিয়ার মিট বক্স। সবার ওনাদের মিট বক্স নিয়ে অনেক কমপ্লেইন থাকে যে ফ্রাইসের পরিমাণটা অনেক বেশি দেয়। যদিও এটা সত্যি কথা, আমার থেকেও সেম জিনিসটা ফিল হয়েছে যে ফ্রাইসের পরিমাণটা অনেক বেশি। যদিও ওদের ফ্লেভার অনেক ভালো মিট বক্সের, এটা আমি এগ্রি করি, কিন্তু ফ্রাইসের পরিমাণটা এত বেশি হওয়ার কারণে দামটা আমার থেকে মানানসই লাগে না। কারণ 270 টাকা যদি আমি চিন্তা করি একটা ক্লাসিক মিট বক্স, ওইটাতে যদি 70% to 80% শুধু ফ্রাইস থাকে, তাইলে ওই মিট বক্সটা আসলে মিট বক্স হয় না। যাই হোক, আমার ইনভাইট আমার মিথিলা আপু এবং মুনমুন আপুর সাথে দেখা হয়েছিল। দে আর রিয়েলি কিউট অ্যান্ড ফ্রেন্ডলি, ওনাদেরকে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, লোকেশনটা বলে দিই, সানমারের ঠিক পাশেই এরিয়া লেজেন্ড বলে যে বড় বিল্ডিংটা আছে, ওটার 5th ফ্লোরে সিরিয়াল গ্রিলার আপনারা পাবেন। ইনভাইটেশনের পরও আমি আমার ফ্রেন্ডের সাথে আবার গিয়েছিলাম, কারণ ওনাদের এই সেট মেনুটা আমার অনেক ভালো লাগে। আমার ঠিক মনে পড়ছে না, এটা যতদূর মনে পড়ছে সেট মেনু 4 হয়তো বা। এই মিগোরের নুডলসটা না অনেকেরই টেস্ট বাটের সাথে যাবে না, কারণ এখানে শুটকি ইউজ করে। শুটকি সবার মজা লাগে না, আমার মোটামুটি লেগেছে। আসলে যেটা বলছিলাম সবার টেস্ট বাটের সাথে যাবে না, বাট অন্যান্য সব আইটেমসগুলো অনেক মজার ছিল। লাস্ট শুধু একটাই সাজেশন থাকবে, সেটা হচ্ছে যে রিগার্ডিং দ্য মিট বক্সে মিটের পরিমাণটা একটু বাড়াতে। আদার দেন দ্যাট, আই রিয়েলি লাইকড সিরিয়াল গ্রিলার।